আরে আজকে তো আমার শাশুড়ি আসবে বাসায়, এসে যদি এরকম অবস্থা দেখে রুমের, তাহলে তো বাড়িতে গিয়ে সবার কাছে বলাবলি করবি। এখন আমাকে এক কাজ করতে হবে, তাড়াতাড়ি করে এগুলো পরিষ্কার করে ফেলতে হবে। আমি এক কাজ করি, শাশুড়ি চলে আসার আগে তাড়াতাড়ি করে এগুলোকে পরিষ্কার করে ফেলি। বন্ধুরা, ভিডিওর শেষে কি হয় তা দেখলে তো তোমরা অবাক হয়ে যাবে, কিন্তু তার আগে বন্ধুরা, আমার বিড়ালটি যদি সুন্দর হয় তাহলে ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করো। দেখো বন্ধুরা, শীতে কুকুরটা কাঁপতেছে কিন্তু তাকে কেউ সাহায্য করতেছে না। তুমি যদি ভালো মানুষ হয়ে থাকো তাহলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট করে যাও। যদি এইগুলা করো তাহলে হাজার পরে তোমার ফ্যামিলির জন্য দোয়া করবে। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবে যাতে করে কুকুরটি বাঁচতে পারে। আরে এই তো রুমটা একদম পরিষ্কার করা শেষ, দেখে মনে হচ্ছে একদম নতুনের মতন দেখা যাচ্ছে।